দেখো টোপটা ঢুকছে, মাছটা পাশেরটায় ঢুকছে। টেঁড়ে ওইদিকে ঢুকে আছে। তুমি এইদিকে এসো, ওইদিকে কোথায় যাচ্ছ? মাছ এইদিকে, ওইদিকে চলে গেছে, দেখবে। হ্যাঁ ওইটাই লেগে গেছে, টোপে নিয়ে নিয়েছে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। এদিকে চলে যাও না কাকা, এদিকে চলে যাও, এদিকে এইদিকে যাও না তুমি, সবটা নিয়েছে কিচ্ছু হবে না। আবার এদিকে চলো, নিচে নিচে দিগুলো সবটা নিয়েছে। মাছ সাইজ আছে গো। ঠিক আছে ঠিক আছে, জুনিয়াতে তোলো, জুনিয়াতে চাকা, জুনিয়াতে চাগিয়ে রাখো তুমি, সাইজ আছে সাইজ আছে। ঠিক আছে জুনিয়াতে, আমারটাই নেই, আমারটা পাঠায় আছে। আরে কাকে কাকে তুই বাঁ দিকে মাছ যেদিকে সেদিকে যাবে তো নাকি? আমারটা নিয়েছে, আমারটা নিয়েছে। আস্তে আস্তে তাই আছে, বেশি টানাটানি না, খেলুক খেলুক খেলুক, সবাই অত খেলবে, তাকে এসছে খেলুক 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 খেলুক। হ্যাঁ শুনুন শুনুন, হ্যাঁ হ্যাঁ আগে এটা খুলে